আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি অটো চেঞ্জ ওভার কানেকশনের সার্কিট ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব। এই চেঞ্জ ওভার সিস্টেমের মূল কাজ হলো লাইন পরিবর্তন করা। এই সিস্টেমগুলো মূলত ম্যানুয়াল প্রসেসে জেনারেটর বা এমার্জেন্সি পাওয়ার সাপ্লাই যেটা থাকবে ওইটা ম্যানুয়ালি আপনাকে অন অফ করতে হবে, কিন্তু কন্ট্রোল হবে অটোমেটিক ভাবে। এ জায়গায় এই কাজটি করার জন্য দুইটি ম্যাগনেটিক কন্ডাক্টর ব্যবহার করেছি। এটি হলো এই মেইন লাইনের জন্য বা পিডিবির জন্য ধরে নিয়েছি, আর এটি হলো জেনারেটরের জন্য জি লেখা আছে। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এটি হলো কয়েল টার্মিনাল, যেটাকে A1 এবং A2 বলা হয়, হোল্ডিং কয়েল। এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এটি হলো হোল্ডিং টার্মিনাল A1 এবং A2। আর পুরোপুরি সঠিকভাবে কাজটি করার জন্য এই ম্যাগনেটিক কন্ডাক্টরটির এনসি টার্মিনাল ব্যবহার করছি। এই এনসি টার্মিনালটি হলো অক্সিলারি টার্মিনাল। এখন এর কাজ করার জন্য প্রথমে আপনাকে মেইন লাইন এনে সার্কিট ব্রেকারে ইনপুট করতে হবে। সার্কিট ব্রেকার থেকে আউটপুট করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরে ইনপুট করতে হবে। এ জায়গায় ম্যাগনেটিক কন্ডাক্টরে যখন আপনি ইনপুট করবেন, খেয়াল রাখতে হবে এই হোল্ডিং কয়েল যদি আপনার 220 হয়, সেক্ষেত্রে কয়েলে ফেজ এবং নিউট্রাল সরবরাহ করতে হবে, অর্থাৎ 220 ভোল্টেজ বা ফেজ ভোল্টেজ সরবরাহ করতে হবে। এবং হোল্ডিং কয়েল যদি 540 ভোল্টেজের হয়, সেক্ষেত্রে কয়েলে 3 ফেজের যে কোনো দুইটি ফেজ সরবরাহ করতে হবে, আর এবং ওয়াই বা ওয়াই প্লাস ব্লু। এখন এর মানে হলো লাইন ভোল্টেজ সরবরাহ করতে হবে। তাহলে যেহেতু আমি সিঙ্গেল ফেজ লোডের জন্য বা বাসাবাড়িতে এই অটো চেঞ্জ ওভার সিস্টেমটা ব্যবহার করব, তাই আমি হোল্ডিং কয়েলে একটি ফেজ এবং নিউট্রাল সরবরাহ করতেছি। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট সাইড থেকে বা ইনকামিং সাইড থেকে কেবল বের করে শর্ট করে আমি A1 এ কানেকশন করে দিলাম, আর এটা দ্বারা বোঝায় ক্রসিং। আর নিউট্রাল থেকে লাইন এনে A2 তে কানেক্ট করে দিলাম। তাহলে এই সার্কিট ব্রেকারটি অন করার সাথে সাথে ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন হয়ে যাবে, কয়েলে লাইন চলে আসবে। লাইন চলে আসলে এই টার্মিনালগুলো এনসি হয়ে যাবে, এবং এই জায়গাতে আমার লোড কানেক্টেড করা আছে, বাতি এবং ফ্যান, এই দুইটাই কিন্তু চলবে। কোনো কারণে যখন বিদ্যুৎ চলে যাবে তখন তো এই হোল্ডিং কয়েলে লাইন আসবে না। লাইন না আসলে এই অক্সিলারি টার্মিনালটা নরমালি ক্লোজ হয়ে যাবে। এটা কিন্তু এরকম, যখন এই মেইন টার্মিনালগুলো এনও থাকবে, এটা থাকবে এনসি। যখন মেইন টার্মিনালগুলো নরমালি ক্লোজ থাকবে, এইটা অটোমেটিক হয়ে যাবে এনও। এইটা কানেকশন এইটার মতোই, শুধু এ জায়গায় এনসিটা ব্যবহার করছি। তাহলে প্রথমে আপনি জেনারেটর ম্যানুয়ালি বা অটোমেটিক যেভাবে চালু করেন না কেন, এ জায়গায় সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। সার্কিট ব্রেকার আউটপুট থেকে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের উপর থেকে একটা লাইন নিয়ে এসে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি টার্মিনাল এনসি তে ইনপুট করবেন। এনসি থেকে লাইন আউটপুট করে A1 এ লাইন দিয়ে দেবেন, এবং A2 তে যথাক্রমে নিউট্রাল কমন করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ক্লিয়ার ধারণা পেয়েছেন। 3 ফেজের কানেকশনও খুব সহজ। শুধু এ জায়গায় এই যে ফাঁকা টার্মিনালটি আছে, এ জায়গায় একটি ফেজ ইনপুট করবেন আর ওয়াই বি, আর কয়েলে তো দুইটা ফেজ আছে। এ জায়গায় আর থেকে যদি লাইন নিয়ে আসি A1 এ এবং ওয়াই থেকে A2 তে, তাহলে 3 ফেজের কাজ হয়ে যাবে। আর এদিকে আমি কিন্তু এই জায়গার এই ফেজ এবং এই ফেজ দুইটা কিন্তু কমন করে একটা ফেজ নিয়ে আসছি, এবং এই নিউট্রাল এবং এই নিউট্রাল দুটো কমন করে একটা নিউট্রাল নিয়ে আসছি। যদিও একই সাথে দুইটা কিন্তু কখনো অন হবে না, এই অন না হওয়ার জন্যই এই এনসিটা ব্যবহার করা হয়েছে। তাহলে এই ফেজ এবং এই ফেজ কমন করে দিয়েছি, এবং এই নিউট্রাল এবং এই নিউট্রাল কমন করে দিয়েছি। একসাথে দুইটা সোর্স কখনো অন হবে না। এই ফেজটা এনে আমি এ জায়গায় এই লাইটিং লোড, লাইট এবং ফ্যানে কানেক্ট করে দিয়েছি। যদি 3 ফেজের লোড হয়, সেক্ষেত্রে 3টা ফেজ এনে 3 ফেজের লোডে ইনপুট করবেন। আর 3 ফেজের ক্ষেত্রে তো নিউট্রালের দরকার নাই, এ জায়গায় 3টা ফেজই থাকবে। আর যথারীতি আর্থিং এনে আপনি এই যে 3 ফেজ মোটর থাকবে, মোটরের বডির সাথে দিয়ে দেবেন। এভাবে চাইলে আপনি এই ফেজটা সুইচ বোর্ডে কানেকশন করতে পারেন, সিঙ্গেল ফেজ মোটরে কানেকশন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই অটো চেঞ্জ ওভারের কাজগুলো আপনারা চাইলে দোকানপাট, শপিং মলগুলো, মসজিদে করতে পারেন, যেগুলোতে বহুল ব্যবহৃত। এর খরচ কিন্তু বেশি না। দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টরের যে দাম হয়, ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। তবে এই মালগুলো যেহেতু দীর্ঘদিন টিকসই হবে বা দীর্ঘদিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে একটু ভালো কোম্পানির কেনার চেষ্টা করবেন। ABB, লিগ্রান্ট, মিৎসুবিশি এই কোম্পানির এই ম্যাগনেটিক কন্ডাক্টরগুলো ভালো হয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।